আজকে আমি খেলাম পাকা পটল দিয়ে বানানো একটা দারুণ রেসিপি। এর স্বাদটা কিন্তু একদম অসাধারণ ছিল। আজকে দুপুরের আকাশটা ছিল একটু মেঘলা আর আবহাওয়াটা ছিল হালকা ঠান্ডা ঠান্ডা। এক কথায় ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট একটা ওয়েদার। তো আমি ঘর থেকে আমার বাইকের চাবিটা বার করে আমার ভাইকে সঙ্গে নিয়ে একটু ঘুরতে বার হলাম। কোনো নির্দিষ্ট জায়গা ঠিক ছিল না, শুধু ঘুরতে ঘুরতেই আমরা পৌঁছে গেলাম একটা খোলা মাঠের কাছে। বাইকটা রাস্তার পাশে রেখে আমরা মাঠের ভিতরে ঢুকলাম। চারপাশে একদম শান্ত পরিবেশ, সবুজে ঘেরা, একদম মনটা ফ্রেশ হয়ে যাওয়ার মতো জায়গা। মাঠের মধ্যে ঢুকতেই হঠাৎ চোখে পড়লো আমার একটা দাদুর পটল ক্ষেত। দেখে তো অবাক, গাছে গাছে কত পটল ঝুলছে, তার মধ্যে কিছু কিছু আবার একদম পেকে হলুদ হয়ে গেছে। এরপর আমি ওই দাদুর থেকে জিজ্ঞাসা করে কয়েকটা পটল তুলে ব্যাগে রেখে দিলাম। তারপরে পটলের ব্যাগটা নিয়ে ধীরে ধীরে বাড়ি ফিরে এলাম। কিন্তু মনে হচ্ছিল আজকের এই ছোট্ট ঘোরাঘুরিটা যেন আমার সুন্দর একটা অভিজ্ঞতা হয়ে রয়ে যাবে। বাড়ি ফিরে সেই পটলের ব্যাগটা মায়ের হাতে দিলাম এবং মাকে বললাম পাকা পটলটা ভেজে ভর্তা করার জন্য। সবার প্রথমে মা পটলগুলোকে ভালো মতো করে ধুয়ে নিল। তারপরে পটলের ভিতর থেকে পটলের ভিতরের অংশগুলো বার করে খোসাটা বাইরে ফেলে দিল। এরপরে কড়াইতে অল্প পরিমাণে সরিষার তেল, একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো মতো ভেজে নিল। ভাজতে ভাজতে যখন লঙ্কার কালারটা কালো হয়ে গেছে তখন ওর মধ্যে অ্যাড করা হলো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি ও টমেটো কুচি। এগুলোকে একসঙ্গে ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো আগে থেকে কুড়ে রাখা পটলের ভিতরের অংশ বা পটলের শাঁস। এরপরে এতে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে 5-7 মিনিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওটা ওভেন থেকে নামিয়ে কিছু পেঁয়াজ কুচি, কিছু লঙ্কা কুচি আর অল্প পরিমাণে একটু সরিষার তেল দিয়ে ভর্তা করে নিলেই হয়ে যাবে আজকের আমাদের রেসিপি। তো ফাইনালি আজকে আমাদের রেসিপি কমপ্লিট, পটল ভেজে ভর্তা। এবার শুধু খেয়ে দেখার পালা, জানি না কেমন হবে। এর স্বাদটা খুব সুন্দর ছিল, যদি আমি ফার্স্ট টাইম খাচ্ছি একটু ইউনিক লাগছে, তবুও খুব সুন্দর। তো তোমরাও ট্রাই করতে পারো। যদি আমি ভাত খেয়েছি বলে এটা এমনিই খেলাম, কিন্তু এটা গরম ভাত বা রুটির সঙ্গে খেলে আরও সুন্দর লাগবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো মিনি ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।